হ্যালো ফ্রেন্ডস, ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত আলেকা ব্লগে। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে সিনজিন অ্যান্ড নোজ ব্লগিং নিয়ে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে, যাতে তোমরা সবার প্রথমে আমার ভিডিও দেখতে পাও। তার জন্য তাই চলো এখন আমি ভিডিওটি শুরু করছি, তোমরা দেখতে থাকো। তার জন্য আমি নিয়ে নিয়েছি, এই দেখো একটি কাঠি। এটি দিয়ে আমি এখন চিনচিন করবো। হ্যালো ফ্রেন্ডস, আমি ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আমার নোজ অ্যান্ড চেঞ্জিং ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে। আর আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। এখন আমি রাখছি।